আমার সকল প্রিয় দর্শক বন্ধুকে স্বাগত জানাচ্ছি আমার বাংলা নিউজ চ্যানেল নিউজ হিন্দুস্তানেতে। তো বন্ধুরা, হুগলির একাধিক স্টেশনে যাত্রী বিক্ষোভ, অবরোধের জেরে হাওড়া বর্ধমান শাখার রেল চলাচল ব্যাহত। তো চলুন বিষয়টি আজকে জেনে নেব আজকের এই ভিডিওতে। তবে তার আগে বন্ধুরা, চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি টিপে পাশের অল ঘন্টাটি বাজাতে ভুলবেন না নিত্য নতুন খবরের আপডেট পেতে। স্টাফ স্পেশাল ট্রেনে সকলকে উঠতে দেওয়ার অনুমতি দেওয়া হোক, এই দাবি তুলে রেল অবরোধে নামলেন নিত্যযাত্রীরা। সপ্তাহের প্রথম কর্মব্যস্ত দিনে হুগলির পান্ডুয়া মগরা স্টেশনে দীর্ঘ 3 ঘন্টা অবরোধের জেরে হাওড়া শাখার ট্রেন চলাচল ব্যাপকভাবে বিপর্যস্ত হয়ে পড়ে। প্রতি স্টেশনে আটকে পড়ে ট্রেন। রেল লাইনে নেমে অবরোধে বসে পড়েন মহিলা পুরুষ সকলে। দাবি একটাই, সবাইকে স্টাফ স্পেশাল ট্রেনে চড়তে দিতে হবে, বাড়াতে হবে ট্রেনের সংখ্যা। তাদের এই আবেদনে অবশ্য সাড়া দিয়েছে রেল কর্তৃপক্ষ। হাওড়ার ডিআরএম আশ্বাস দিয়েছেন ট্রেনের সংখ্যা বাড়ানো হবে। সোমবার ঘড়িতে তখন সময় 7:20। হুগলির পান্ডুয়া স্টেশনের টিকিট কাউন্টারের বাইরে বিশাল লাইন নিত্যযাত্রীদের। সকলেই দৈনিক টিকিট কেটে ট্রেনে সফর করতে চান, কিন্তু এই মুহূর্তে রাজ্যের কোভিড বিধি জারি থাকায় শুধুমাত্র জরুরি পরিষেবার সঙ্গে যুক্ত ব্যক্তিরাই এভাবে টিকিট কেটে ট্রেনে চড়ার অনুমতি পাচ্ছেন। তাই এত ভিড় থেকে কাউন্টারের রেলকর্মী খানিক অবাক হন। এতজনকে আদৌ টিকিট দেবেন কিনা সেই অনুমতি নেওয়ার জন্য তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেন। কর্তৃপক্ষ জানায় সবাইকে টিকিট দেওয়া যাবে, কিন্তু তারপর গণ্ডগোল শুরু হয়। টিকিট তো কাটা হলো, এবার সকলেই তো স্টাফ স্পেশাল ট্রেনে চড়ার অনুমতি পাবেন না। ফলে বিক্ষোভ শুরু করে তারা। মহিলা পুরুষ নির্বিশেষে রেল লাইনে নেমে অবরোধ করেন। এর জেরে হাওড়া বর্ধমান মেন শাখার বিভিন্ন স্টেশনে এবং মাঝপথে ট্রেন দাঁড়িয়ে যায়। পান্ডুয়ার পর এই বিক্ষোভ শুরু হয় মগরা স্টেশনেও। ভরপুর অফিস টাইমে এই অবরোধের জেরে নাজেহাল হতে হয় গন্তব্যে উদ্দেশ্যে রওনা হওয়া অন্যান্য যাত্রীদের। বিষয়টি পৌঁছায় হাওড়ার ডিআরএম সুমিত নুরওয়ালার কানে। তিনি সমস্ত পরিস্থিতি খতিয়ে দেখে জানান, এই মুহূর্তে 204টি ট্রেন চলছে হাওড়া বর্ধমান শাখায়। তিনি জানান ট্রেন আরও বাড়ানো হবে দ্রুত। এই আশ্বাস পেয়ে 10:30 নাগাদ অবরোধ ওঠে। একে একে আটকে থাকা ট্রেনগুলো গন্তব্যের দিকে রওনা দেয়। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং যথেষ্ট ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিরে আসবো নতুন কোনো খবরের সঙ্গে। ততক্ষণের জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।